হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আবার একটি নতুন ভিডিও শেয়ার করছি। আজকে আমি খুব পরিচিত একটি সবজি ভাজা শেয়ার করছি আপনাদের সাথে। আমার মতে এই সবজিটা সবারই অনেক পছন্দের এবং অনেক প্রিয়। আমার মনে হয় এটা অনেক মজার এবং কি এটা আমাদের খাবার পরিপাকের জন্য অনেক হেল্প করে থাকে। আমি আজকে মাসালা ভিন্ডি চিংড়ি যেটা ওটা করেছি। আমরা কেউ এটাকে ভিন্ডি বলে থাকি, কেউ ঢ্যাঁড়স বড়ি, ইংলিশে যেটাকে লেডিস ফিঙ্গার বলে। খুব ইন্টারেস্টিং একটা নাম, লেডিস ফিঙ্গার। যাক, আমার ঢ্যাঁড়স লাগছে। আর আমি চিংড়ি দিয়ে করেছি, একটু ফিউশন এনেছি, আমি চিংড়ি দিয়ে করেছি। সবসময় তো এমনিতেই করা হয়, আজকে একটু ফিউশন আনার জন্য একটু চিংড়ি দিয়ে করলাম। আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটা একটু নরম করে নেব। একটা বিষয় খেয়াল করবেন, রান্নার সময় পেঁয়াজটা আগে যত বেশি নরম করা হবে তত মিষ্টি ভাবটা বেশি আসে এবং স্বাদটা বেড়ে যায়। একটু রসুন অ্যাড করছি। আর আমি এখানে রসুন দেওয়ার পরে এখন আমি একটু মরিচের গুঁড়ো দিলাম। আমি যেহেতু কাঁচা মরিচ দিয়েছি, সেক্ষেত্রে মরিচের গুঁড়ো না দিলেও পারতাম। ঢেঁড়সে সাধারণত আমরা মরিচের গুঁড়ো ইউজ করি না। আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু চিংড়ি মাছ দিয়েছি একটু কালারটা ভালো আনার জন্য। লবণ দিলাম। একটু পেঁয়াজটা একটু নরম হয়ে যাক। এবার আমি আগে থেকে হলুদ দিয়ে মাখানো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। ডিরেক্টও দিতে পারেন। আগে থেকে যদি চিংড়ি মাছটা হলুদ দিয়ে মেখে রাখা হয় তাহলে যেটা প্লাস পয়েন্ট সেটা হলো চিংড়ি মাছের কালারটা আরও বেশি সুন্দর আসে। চোখ দিয়েই তো আমরা অর্ধেক খেয়ে ফেলি, তাই না? এই তো আমার চিংড়ি মাছটা প্রায় হয়ে এসেছে, জুসি হয়ে এসেছে অনেক। খুব সুন্দর দেখাচ্ছে চিংড়ি মাছটা। যেহেতু এটা মাসালা ভিন্ডি বলেছি, অবশ্যই এখানে একটু মশলা দিতে হবে। আমি আধা চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়েছি এতে। এবার একটু নেড়ে নিচ্ছি চিংড়িটার সাথে ভালোভাবে, যাতে মশলাটা মিক্স হয়ে যায়। যেহেতু চিংড়ি মাছটা একটু কষাতে হবে, তাই আমি কিছুক্ষণ 5 মিনিটের মতো চিংড়ি মাছটা তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। এরপরে ঢেঁড়সটা দিয়ে দিয়েছি, কারণ ঢেঁড়স হতে খুব বেশি সময় লাগবে না। ঢেঁড়স যেহেতু অল্প সময় রাখলেই হয়ে যায়। আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখুন, কালারটা অনেক সুন্দর চলে এসেছে। আমার রান্না প্রায় কমপ্লিটেড। এই যে ঢেঁড়সটা, আমি কিন্তু খুব বেশি ঢেঁড়সটা পাকাইনি, কারণ খুব বেশি পাকালে একদম ভর্তা ভর্তা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।